আরে মা, কোথায় যাচ্ছো? মা একটু দাঁড়াও, আমি আসছি। আরে এই যা, ঝুড়িটা মায়ের মাথায় পড়লো। সরি মা। আরে চিমকে, তুমি আমাকে কতদিন জ্বালাবে বলো তো? এই মেয়েটার জন্য আমি পাগল হয়ে যাব। আরে আসো চিমকে, ওই যে তোমার বাবা। আরে এগুলো তোমরা কি নিয়ে এসছো? কেন ঝুড়ি? আরে এই ঝুড়ি কোনো কাজ হবে না, ঝুড়ি ফেলো এবং বস্তার মধ্যে ভুট্টাগুলো তুলে ফেলো। হেট দূর। আরে কত ভুট্টা, আগে তুলে ফেলি তাড়াতাড়ি। আরে বন্ধুরা, আমরা তো অনেক কষ্ট করি, তাও তোমরা ভিডিওতে লাইক কিংবা সাবস্ক্রাইব করে দাও না। তাই প্লিজ লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আরে এবার বাড়ি দিকে যাই, ঠেলা গাড়ি ভু ভু ভু।